হ্যালো এভরিওয়ান, দিস ইজ নাইম শাহরিয়ার অ্যান্ড ওয়েলকাম টু মাই ফেসবুক পেজ। তো চলুন আজকে আমরা নতুন একটা জিনিস শিখি, আইন কত প্রকার এবং কী কী। আমরা সাধারণত জানি যে আইন দুই প্রকার, একটা হচ্ছে ধর্মীয় আইন, একটি হচ্ছে রাষ্ট্রীয় আইন। তো ধর্মে যেসব জিনিস নিষিদ্ধ, হত্যা করা, জেনা করা, ঘুষ খাওয়া, সুদ খাওয়া ইত্যাদি যেসব ধর্মে নিষিদ্ধ সেগুলো হচ্ছে ধর্মীয় আইন। আর রাষ্ট্রীয় আইনে হচ্ছে যে কাউকে হত্যা করা, কাউকে ধর্ষণ করা ইত্যাদি হচ্ছে রাষ্ট্রীয় আইনের আওতায়। তো আসলে ধর্মীয় আইন এবং রাষ্ট্রীয় আইন এই দুইটি আইনের পরে কিন্তু একটা আইন থেকে থাকে। যদি আপনি নাস্তিকদের দেখে থাকেন, তারা কিন্তু ধর্মীয় আইনে বিশ্বাস করে না, তাদের জন্য রাষ্ট্রীয় আইন প্রযোজ্য। কিন্তু কোনো নাস্তিক যদি গোপনে কোনো পাপ কাজ করে যেটা রাষ্ট্রীয় আইন জানতে পারে না, তাহলে তার শাস্তি হবে কিভাবে? তো আসলে এই বিষয়টা বলতে গেলে আমি বলবো যে ল অফ নেচার, প্রকৃতির আইন বলে কিন্তু একটা কথা আছে, এবং এই প্রকৃতির আইন এবং যে ব্যক্তি অপরাধ করবে সেই প্রকৃতির আইনে কোনো না কোনো একদিন সাজা পাবে। অর্থাৎ আপনি যদি কোনো মেয়ের সঙ্গে প্রেম করেন এবং প্রেম করার পরে তাকে ধোঁকা দেন, তাহলে দেখবেন যে আপনিও কারো না কারো কাছ থেকে সেই ধোঁকাটা পাবেন। আপনি যদি কারো প্রতি জুলুম করেন, অন্যায় করেন, অবিচার করেন, তাহলে আপনিও কারো না কারোর মাধ্যমে জুলুম হবেন, আপনার প্রতি অন্যায় হবে এবং আপনার প্রতি অবিচার হবে। তো এটাকে বলা হয় নেচার অফ ল অথবা ল অফ নেচার, প্রকৃতির আইন। তো আজকে আপনারা যারা আমার এই ভিডিও দেখতেছেন, তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো যে আপনারা অন্যায় পাপ কাজ থেকে দূরে থাকুন। কারণ আপনি যদি ধর্মেও বিশ্বাস না করেন এবং যদি আপনি রাষ্ট্রীয় আইনকেও ধোঁকা দিয়ে থাকেন কোনো না কোনোভাবে, আপনাকে প্রকৃতির আইনে কিন্তু কোনো না কোনো একদিন শাস্তি পেতেই হবে। আজকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ। সবাই ভালো থাকবেন আশা করি, এবং পাপ কাজ থেকে দূরে থাকবেন। সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।